আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আছে আলহামদুলিল্লাহ। তাও এখনো কাশতিছে, কি করতেছে, ছোট ছোলপল, খুব মুশকিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। কাশতিছে, তা আমাকে আগে যাবি, যে স্পিরিট আমার বাপে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ভাই দেখায় নাই রে। এবার কোনো মাইকের সাউন্ডটা পাওয়া যাচ্ছে। থাম থাম থাম। পাহাড় কাপড় হয়ে যাবে। আর একটা কথা শোন, এই যে ভিডিও করে তুই এলে ভিডিও মাঝে মাঝে দেখি, বুঝছো, অনেক মানুষ দেখি নাই, দুনিয়াতে নাই, তাকে আমি ভিডিও দেখি বসে থেকে। কিন্তু গত বছর আগের ভিডিও করছিল, অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে। কড়া মানুষ যাক। রাস্তা কি লাগে তো ভাই? সমস্যা নাই, আমাদের ভাই দুটাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। দেখ মোত্তাকে উঠে গেছে, ভিডিও সার্থক। এত বছর দিনে 3 দিনের মধ্যে ছুটি করা কি দরকার? কত কষ্ট লাগে, তাই না? অনেকে এরকম বলে, এইগুলো অভিযোগ করা, এগুলো ইসলামের যারা শত্রু, তারা এগুলো করে।
এটার কারণে আমাদের অর্থনীতিতেও কোনো প্রভাব পড়ে না। আচ্ছা, একটা জিনিস চিন্তা করে, এরকম যে অনেকে অনেক বয়স হয়ে গেছে, 50-60, আপনারা কি কখনো শুনেছেন যে পশুর অভাবে মানুষ কুরবানি কিনতে পারেনি, হাতে গিয়ে ঘুরে এসেছে পশু নাই? আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসের হুকুম দেন, যে জিনিস আমাদেরকে খেতে বলেন, ব্যবহার করতে বলেন, সেটা বরকত বাকিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। একটা কুকুর ছাগলের কয়টা বাচ্চা হয়? 3টা, 4টা, 5টা, 7টা। গরুর একটা। তারপরেও কুকুর ছাগল কেউ খায় না। সংখ্যায় কোনটা বেশি, গরু ছাগল না কুকুর বিড়াল? আগে ঘরে ঘরে ঘোড়া ছিল, ঘোড়া দিয়ে মানুষ বাজার করতে যেত, ঘোড়ার প্রয়োজন ছিল। এখন গাড়ি এসেছে, গাড়ি আসার পরে ঘোড়ার প্রয়োজন কমে গেছে। এখন কি ঘোড়া দেখা যায়? ঘোড়া দেখতে গেলে চিড়িয়াখানায় যাওয়া লাগে। তাহলে এই সমস্ত অভিযোগ যারা করে, এগুলা ভুয়া অভিযোগ। আবার কুরবানির প্রতি পশু হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন ফাআলুন লিমা ইউরিদ, আল্লাহ যা চান সেটাই আমাদের মেনে নিতে হবে। আরেকটা কারণ হলো, এই পশু মানুষের অন্তরের মধ্যে একটা বছরে আস্তে আস্তে গুনাহ করতে করতে পশুর মতো স্বভাব হয়ে যায়, মায়া মমতা লোপ পায়, গুনাহ করতে করতে অন্তর ভারী হয়ে যায়। এই পশু কুরবানির সাথে সাথে অন্তরের যে পশু, সেটাকেও আমরা কুরবান করে দিব। অন্তরের ভিতর যে হিংসা, যে ক্ষোভ, যে রাগ, এক ভাইয়ের সাথে কথা বলে না, আছে না নাই? এরা আজকে পশুর সাথে আমরা আমাদের রাগকে কোরবান করে দিই। পারবো তো ইনশাআল্লাহ? লোককে দূর করে দিব, পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়াই তো আমার জন্য চান। গুনাহ করেছি, খারাপ লাগে, যে আল্লাহ মাফ করবে কিনা জানি না, আজকে পশুর সাথে অন্তরকে কোরবান করে দিলাম, ইসরাফ হয়ে গেলাম, তারপর থেকে নামাজ দাও, গুনাহ ছেড়ে দিব। পারবো না? পারবো ইনশাআল্লাহ। আরেকটা জরুরি মাসালা, বড় প্রশ্ন, আমরা তো কিভাবে ভাগ করবো জানা আছে, যারা ভাগারু আছি সমানভাবে ভাগ করার চেষ্টা করব। আর যে চামড়ার মশলা, এটা আমাদের অনেকেরই অজানা। কুরবানির পশুর যে চামড়া, এটা মানুষ যতই বড় লোক হোক, নিজে যদি ব্যবহার করতে চায়, এই চামড়াটা নিয়ে আমি জায়নামাজ বানাবো, এই চামড়াটা নিয়ে আমি জায়নামাজ বানাবো, অথবা চামড়া রান্না করে খাবো, চামড়া কিন্তু রান্না করে খাওয়া যায়, তাহলে খাওয়া যাবে, খাওয়া হালাল। যতই বড় লোক হোক, চামড়া রান্না করে খাওয়া যাবে, নিজের ব্যবহার করা যাবে। কিন্তু যে মুহূর্তে আমরা এটা বিক্রি করবো, যখন আমরা বিক্রি করব, তখন এই জিনিস আর নিজে, এই টাকা আর নিজে নিতে পারবো না, সম্পূর্ণটা দান করে দিতে হবে। বুঝতে পেরেছি? যদি কেউ ব্যবহার করতে চায়, ব্যবহার করতে পারবে, কিন্তু বিক্রি করার সাথে সাথে এটা হলো গরিব মিসকিনের হক। কার হক? গরিব মিসকিনের হক। এই টাকা দিয়ে কোন মসজিদে সহায়তা করা যাবে না, কোন মাদ্রাসার বিল্ডিং করায় সহায়তা করা যাবে না, ভালো কাজে যেমন রাস্তাঘাট করা, একটা ড্রেন ঠিক করে দেয়া, গাছ লাগানো, এগুলোতে দেয়া যাবে না, এগুলো আদায় হবে না। তাহলে কোন শিক্ষকের বেতনও দেয়া যাবে না। তাহলে মাদ্রাসায় যে আমরা দেই, হ্যাঁ ওই মাদ্রাসায় দেয়া যাবে যেখানে গরিব দুঃখী ছাত্ররা পড়ে, ইয়েতিম ছাত্ররা পড়ে, সেখানে লিল্লাহ বোর্ডিং আছে। বাংলাদেশ কি বলে? লিল্লাহ বোর্ডিং, মানে আল্লাহ রাস্তায় যারা চলে, যাদের থাকা খাওয়ার টাকা নাই, আল্লাহর দ্বীনের জন্য পড়াশোনা করছে, কোরআনের পড়াশোনা করছে, যদি লিল্লাহ বোর্ডিং থাকে, সেই মাদ্রাসায় দেয়া যাবে ওই এতিম ছাত্রদের, ওই দুঃখী ছাত্রদের, গরিব ছাত্রদের। কিন্তু যাদের থাকা খাওয়ার টাকা আছে, ওই সমস্ত লোককে দিলে হবে না। বোঝা গেল? বুঝতে পেরেছি আমরা? তো আমরা এই টাকাটা কোথায় দিব, এটা আমরা একটু লক্ষ্য করে দিব, একটু খেয়াল করে দিতে হবে, তাছাড়া আদায় হবে না, গুনাহ হবে। আবার এই কুরবানির গোশত, এটা কিন্তু বিক্রি করা যায় না, যায়? তাহলে আমাদের ওই যে অনেক সময় শ্রমিক থাকে, জমিতে কাজ করে, আছে না? তাদেরকে ভাত খাওয়ানো লাগে, খোরাকি যারা আছে, তাদেরকে ভাত খাওয়ানোর সময় যদি আমরা এই গোশত দেই, তাহলে কিন্তু আদায় হবে না। গোশত দেওয়া যাবে, আগে আপনি খরচ করে নিজের মতো করে খাবার দিবেন, এমনি খেতে দিতে পারেন গোশত, এমনিতে খেতে দেওয়া যাবে, কিন্তু পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈদকে কবুল করে নিন, আমাদের কুরবানিকে কবুল করে নিন। সকল মিলে আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায়
মহান আল্লাহর কৃপায় ভালো আছে, আলহামদুলিল্লাহ। আবার একবার তাকবীর করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর কাছে দোলাদলি করছে, এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এসে এইরকম দৃশ্য দেখে খুশির আবেগে বলে উঠছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কথাটা বেশি দলিলে আছে, এই কথা বলেছেন। তখন ইসমাঈল আলাইহিস সালাম বদ্ধভূমিতে শায়িত, হাত পা বাঁধা। এখন বাবা ছুরি চালিয়ে দেবেন। জিবরাইল আলাইহিস সালামের আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই শব্দ শুনে খুশির আবেগে ইসমাঈল আলাইহিস সালাম বদ্ধভূমিতে নিচে শুয়ে থেকে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালামের কথা শুনে, জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন খুশির আবেগে, ওয়ালিল্লাহিল হামদ। এই তিনটা বাক্য বলেছেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলমানের উপর 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ ফরজ পড়ার পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ ওয়াজিব করে দিয়েছেন। অনেক খুতবা ছাড়া ঈদের নামাজ হবে না। যদি খুতবা না দেওয়া হয় জুমার নামাজও হবে না। তাহলে খুতবা যদি নামাজের অংশ হয়, খুতবার মধ্যে নামাজের মধ্যে যা যা করা যায় না খুতবার মধ্যে সেটা করা যাবে না। নামাজের মধ্যে কথা বলা যায়, আরেকজনের পাঞ্জাবি ঠিক করে দেওয়া যায়, মোবাইলে সময় দেখা যায়, তাহলে খুতবার মধ্যে যাবে? যাবে না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মেহেরবানি করে আমাদের আমলগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সৃষ্টি মঞ্চের প্রধান ও প্রথম সভাপতি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, দরদি নবীর পরিবার পরিজনদের কাছে পৌঁছায়া দিন। দেওয়া আছে, তাও ষোলো চোখে দেখা যায় না। যাওয়া গো আসতেছে। হ্যাঁ হ্যাঁ উঠে গেছে। আমরা আরো 2 দিন আগে হাটে যাবার বলে রে, আমি হাটে যাচ্ছি, যাও। বেল নাই ওই যাবার বলা মানুষ বেশি
হুম তাই করা লাগছে টুপির সম্মানটা থাকলো ঈদ মোবারক বাপরে সেই অবস্থা ভালো আছে সবই ভালো আছে তার জন্য তো ওই সমস্যাটা তাই জন্য ওই আমি বুঝে পাইছি যে আমার ভুল কোন ফোন তো ভাই বাদ